যে নাটগুলো ছিল, এই যে এটা দিয়ে আমি সবগুলো নাট খুলে ফেলেছি। এখানে হচ্ছে ব্যাটারি, আর এখানে হচ্ছে আমাদের হার্ড ড্রাইভ। সো আমরা হার্ড ড্রাইভটা এই যে এখান থেকে আপনারা জাস্ট একটু স্ক্রুটা আনস্ক্রু করলেই এটা খুলে যাবে। এই যে এটা খুলে ফেলে দিব, দেওয়ার পরে এটা এখানে রাখলাম। আর এটা হচ্ছে আমাদের এসএসডি। এই যে এখানে হচ্ছে SATA কেবল আর হচ্ছে পাওয়ার কেবল, দুইটা কেবল আছে এখানে। আমি অ্যাপাচারের প্যান্থার এসএসডিটা ইউজ করতেছি। এটা হচ্ছে 250 GB, আপনারা আরো বেশি ইউজ করতে পারেন। সো আমরা এটা জাস্ট ইনস্টল করব। এখানে একটা কাগজ আছে, এটা ধরে বের করে ফেললাম। তারপর এখান থেকে আমরা জাস্ট সাবধানে এটাকে খুলে ফেলেছি। আর যেটা ইনস্টল করবো সেটা হচ্ছে এই যে অ্যাপাচার। সো ঠিক একই সিস্টেমে ওটা যেভাবে খুলেছি, এই যে এটা এভাবে ধরে জাস্ট এখানে একটা চাপ দিয়ে দিলে অ্যাটাচড হয়ে যাবে। দেন আমরা এভাবেই দিয়ে দিব। তারপরে আবার এটা ঠিক যেমন আছে ঠিক তেমন ভাবে এটা এখানে লাগিয়ে দিব। এরপর স্ক্রুটা টাইট করে দিব। ওকে, ঠিক একই সিস্টেম আমরা জাস্ট এটাকে বসিয়ে দিলাম। এক একটা করে নাটগুলো আমরা জাস্ট এখানে লাগিয়ে দিব। ওকে, ফাইন।